আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক যেখানে যাচ্ছি সেখানে দেখছি একটা কফি খুব ভাইরাল হয়েছে। আর কফিটির নাম হচ্ছে ডালগোনা কফি। নাম ডালগোনা হলেও ডালের সাথে কিন্তু এই কফির কোনো রিলেশন নেই। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই কফিটা খেতে খুবই মজা। ট্রাস্ট মি, আমি কফি খেতে একদমই পছন্দ করতাম না, তবে আমি আজ থেকে এই কফির কিন্তু লাভার হয়ে গেছি। কফিটা তৈরি করতে মাত্র 3টা উপকরণ লাগবে: কফি, চিনি, পানি। আমি এখানে 1 চামচ পরিমাণ কফি নিয়েছি, আপনারা যে কফিটা খান ওটাই নেবেন। 1.5 চামচ পরিমাণ নিয়েছি চিনি। এরপর আমি এখানে 1 চামচ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি এই কফিটাকে ফোম করে নিব। এখন হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে, এই কফিটা তো 1:1:1 হয়, তো আমি কেন চিনিটা 1.5 চামচ দিলাম? এই কফিটা বানাতে যদি আমি 1 চামচ চিনি ব্যবহার করতাম, কফিটা একটু তেতো লাগতো। এজন্য আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যাতে কফির তেতো ভাবটা একটু কম হয়। এটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, তবে কাঙ্ক্ষিত ফোমটা তৈরি হয়নি এখনো। আমি আরো কিছুক্ষণ বিট করে নিব। আস্তে আস্তে কফিটা ঘন হচ্ছে আর কালারটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। বলা হয়ে থাকে 400 বার হ্যান্ড হুইস্ক না ঘুরলে নাকি ডালগোনা কফিটা তৈরি হয় না। এই কফিটা বানাতে আমার সময় লেগেছিল 7 মিনিট। কফিটা এখন আরো ঘন হয়ে গেছে, আমি আরো কিছুক্ষণ এটাকে বিট করে নিব। এবার কাঙ্ক্ষিত ফোমটা তৈরি হয়ে গেছে, দেখেন কতটা ফ্লাপি হয়েছে। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি, এখানে দিয়ে দিব আইস কিউব। আমি 3 টুকরো বরফ নিচ্ছি। এই মুহূর্তে তো করোনার আতঙ্ক সব জায়গায়, তো ঠান্ডা খুব বেশি খাওয়া উচিত না, এজন্য আমি বরফটা একটু কমিয়ে নিলাম। এরপর রুম টেম্পারেচারে জাল দেওয়া দুধটা নিয়ে নিচ্ছি। দুধটা গ্লাসে এমন ভাবে নিতে হবে যাতে করে গ্লাসের 3 ভাগের 2 ভাগ পরিমাণ ভরে যায় আর এক অংশটা খালি থাকে। এর উপরে আমি এখন ফোম হওয়া কফিটা দিয়ে দিব। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই ঘরেই থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।